বিগত কয়েকদিনে সারা দেশে কমপক্ষে ৪০ জন মানুষ বজ্রপাতে মারা গেছেন। পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর এই কারণে মৃত্যুর সংখ্যাটা প্রায় ৩০০। বিশেষজ্ঞদের মতে একটু সচেতনতাই ঠেকাতে পারে এরকম অকাল মৃত্যু। তবে মৃত্যুর সংখ্যাটা কমার পরিবর্তে বছরের পর বছর বাড়ছে। বাংলাদেশে মার্চ থেকে মে এই ৩ মাস মূলত প্রাক বর্ষার মৌসুম। বজ্রঝড়ের ৩৮% এ সময়ই হয়ে থাকে। সঙ্গে অতিমাত্রায় দেখা যায় বজ্রপাত। কিন্তু কেন প্রতিবেশী দেশগুলোর তুলনায় বাংলাদেশে এত বেশি বজ্রপাত হয়? ভৌগোলিক অবস্থানই এর মূল কারণ। দক্ষিণ পশ্চিম দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশে ঢুকে। চট্টগ্রাম ও সিলেটের পাহাড়ে ধাক্কা খেয়ে সেই বাতাস উপরের দিকে উঠে যায় এবং ঠান্ডা হয়। আর উত্তর পশ্চিম থেকে আসে উষ্ণ ও আর্দ্র বাতাস। এই দুই বাতাসের সংঘাতে তৈরি হয় বজ্রমেঘ। এর ফলে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, পাবনা, রংপুর ও রাজশাহী এলাকায় বেশি বজ্রপাত হয়। এছাড়াও বায়ু দূষণের ফলে বাতাসে সালফেট কণা বাড়ে, যা বজ্রমেঘ তৈরিতে সহায়তা করে। জলবায়ু পরিবর্তনের কারণে বাষ্পায়নের হার বাড়ছে, ফলে বজ্রপাতও বাড়ছে। আবহাওয়াবিদরা বলছেন, সচেতনতা ও সাবধানতাই বজ্রপাতে মৃত্যুর হার কমাতে পারে। বজ্রধ্বনি শোনামাত্রই নিরাপদ আশ্রয়ে যেতে হবে। প্রান্তিক পর্যায়ের চাষি, মৎস্য শিকারী থেকে খোলা জায়গায় কাজ করা মানুষকে সম্পর্কে সঠিক ধারণা দিলেই বজ্রপাতে মৃত্যু শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব।